হ্যালো বন্ধুরা, ফ্লিপকার্ট থেকে এত কম দামে এতগুলো ফ্রিজ কন্টেনার পাবো ভাবতেই পারিনি। 6 পিস কন্টেনারের দাম মাত্র 264 টাকা। প্যাকেজিংটা বেশ ভালোই ছিল। চলুন খুলে দেখাই বক্সগুলোর কোয়ালিটি কেমন। প্লাস্টিকটা বেশ শক্তপোক্ত আর ট্রান্সপারেন্ট হওয়ার জন্য ভেতরে কি রাখা আছে সেটা বাইরে থেকে পরিষ্কার বোঝা যায়। ঢাকনাগুলোও বেশ টাইট। এই বক্সগুলো দিয়ে ফ্রিজটা গুছিয়ে রাখার পর দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। গরমকালে ফ্রিজ পরিষ্কার আর গোছানো রাখতে এরকম কন্টেনার সত্যি খুব দরকারি। আপনাদের কার কার এইরকম অর্গানাইজেশনের ভিডিও দেখতে ভালো লাগে কমেন্ট করে জানাবেন। প্রোডাক্টের লিংক চাইলে লিংক লিখুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো করবেন।